রাতে ঘুমানোর আগে ছোট্ট একটি সূরা পড়লে 1000 আয়াত তিলাওয়াত করার সওয়াব হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, হে আমার প্রাণের সাহাবারা, তোমরা কি প্রতি রাত্রে 1000 আয়াত তিলাওয়াত করে কি তোমরা ঘুমাতে পারবে? সাহাবীরা কেউ ভয়ে হাত তুললেন না। সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক, হজরত ওমর, হজরত ওসমান আলী কেউ হাত তুললেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি কোরআনের সেই ছোট্ট সূরাটি তাকাসুর কি তোমরা কি পাঠ করতে পারো? আবু বকর সিদ্দিক হাত তুললেন, ওসমান আলী, তালহা